আজকের এই প্রোগ্রামটা অবশ্য গাড়ি প্রেমিক ছাড়া কারো কাছে ভালো লাগবে না। এটা কোন সালের গাড়ি আল্লাহ মালুম ছাড়া আর কেউ জানে না, কোন মডেলের ওনারা ঠিক মতো বলতে পারবে না। এই যে দেখেন কোন সালের বুইক গাড়ি, বুইক। প্লিজ লুক বাট ডোন্ট টাচ। বাফালো কানাল স্ট্রিট কার শো আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এখানে। এই কার শোতে আসলে আমরা প্রথমেই যে গাড়িটি দেখতে পাচ্ছি সেটা আর্মির ব্যবহৃত গাড়ি এবং এটা ন্যাশনাল গার্ডের অ্যাক্টিভ গাড়ি আসলে এগুলি। এই যে দেখেন এরপরে রয়েছে ন্যাশনাল গার্ডের অন্যান্য গাড়ি। এই যে একটা, এই গাড়িটা আমার পছন্দ, যুদ্ধ আসলে অনেক ট্যাঙ্কের মতো দেখতে। এই যে আসলে হিউজ, যেমন তেমন গাড়ি বলে মনে হয় না, বিশাল একটা ট্রাকের মতো। এখন শুরু হবে ম্যাজিক, অর্থাৎ যার যত এক্সপেন্সিভ গাড়ি আছে সবগুলি এখানে দেখা যাবে। ওল্ড মডেল, সেই পুরানা মডেলের কিন্তু ফাংশনাল গাড়িগুলি, অনেক গাড়ি এখানে, প্রায় আমি বলবো যে হাফ এ মাইল তো হবেই। কয়টা গাড়ি আমি দেখাইতে পারবো জানি না, বাট নতুন পুরানা গাড়ি সব মিক্স করা আছে। এই যে এক একটা গাড়ির মডেল দেখেন, মানে এক একটা ডিজাইন কি। এই যে গাড়ি, এটা কি আছে জানি না, এটা দেখে গাড়ির ইঞ্জিনটাও ব্যতিক্রমী। এই যে নিয়ম হলো এই শোর পরে সম্ভবত বিচারকরা রায় দিবেন, যে গাড়িটা জিতবে সেটা হয়তো এই শোর চ্যাম্পিয়ন হবে। প্রতিটা গাড়িতে কিছু না কিছু ব্যতিক্রমী রয়েছে। এই যে এক একটা গাড়ি দেখা যাচ্ছে নতুন পুরান মিলানো, দেখলে বোঝা যাবে না যে গাড়ির দাম কত, যদি একদম ব্যক্তিগতভাবে তাদের কাছে জিজ্ঞাসা করে জানা না যায়। কেননা আপনারা জানেন মার্কেট প্রাইসে যখন থাকে নতুন গাড়ি তখন সেটার ভ্যালিউ সবাই জানে, কিন্তু একটা গাড়ি যখন 40 বছর 30 বছর রক্ষণাবেক্ষণ করে এবং সেটা আউট অফ মার্কেট হয়ে যায়, অর্থাৎ কোম্পানি আর বানায় না, কিন্তু সেই মালিক সেটাকে মেনটেন করে রাখে, সেই সব গাড়িগুলি আপনার মানে মূল্যটা নির্ধারণ করা মুশকিল হয়ে যায়, তখন অকশনে চলে যায়, তারা দাম উঠায় আর কি। আমাদের দেশে যেভাবে ডাক হয় ওইভাবে। তো দেখা যায় যেই গাড়ি হয়তো কোম্পানি বিক্রি করেছিল মাত্র $30,000, সেই গাড়ি 30 বছর পরে, 30 বছর ব্যবহার করেছে, রক্ষণাবেক্ষণ করেছে, হয়তো দেখা যায় সেই গাড়িটি ডাক উঠলো, কেউ না কেউ অকশনে হয়তো বলে দিল $2 মিলিয়ন, $3 মিলিয়ন, তখন ওই গাড়ির দাম কিন্তু $2 থেকে $3 মিলিয়ন হয়ে যায়। সো এই গাড়ির দাম প্রেডিকশন করা বড় মুশকিলের ব্যাপার, কারো পক্ষে হয়তো বা সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যতিক্রমী গাড়ি, এই গাড়িগুলি আপনি যেমন তেমন জায়গায় দেখতে পাবেন না। আপনি নতুন ব্র্যান্ড নিউ গাড়িগুলি আপনি রাস্তায় দেখতে পাবেন সবসময়, কিন্তু এখানে যে গাড়িগুলি শো করা হচ্ছে এই গাড়িগুলি সচরাচর রাস্তায় দেখতে পাবেন না। এগুলি অত্যন্ত শৌখিন মিলিয়নিয়ার বিলিয়নিয়াররা তারা তাদের শোরুমে রেখে দেন এবং মাঝে মাঝে হয়তো ব্যবহার করেন। এই যে দেখেন এই গাড়িটা যদি বিচারকের রায়ে চ্যাম্পিয়ন হয় তাহলে হয়তো দেখা যাবে এই গাড়িটার মূল্য হচ্ছে $10 মিলিয়ন বা $2 মিলিয়ন বা $3 মিলিয়ন। সব কিছু নির্ভর করবে এখানের বিচারকের রায়ের উপরে। এবং আমরা যতটুকু জানি, ডিটেলস ইনফরমেশন আমরা এখনও জানি না বিষয়টা এখানে, বাট
আপনি দেখেন এই ফর সেল দেখতে পাবেন। এখন ফর সেলে এখানে লেখা আছে $10,000 এই গাড়িটা দেখলেন। এখন বিষয়টা হলো $10,000 কিন্তু আপনি কিনতে পারতেছেন না, কারণ এই $10,000 প্রাইস শুরু হবে। এরপরে ডাক উঠলে সে যে বেশি দাম বলবে তাকে এই গাড়িটা দেয়া হবে, কিন্তু $10,000 নিচে কেউ বলতে পারবে না। আপনারা অনেকেই ইবেতে অকশন হয়ে যান, ঠিক অনেকটা সেরকম, অর্থাৎ মিনিমাম যে প্রাইসটা দেওয়া থাকে সেখান থেকে প্রাইসটা শুরু হয়। এবারে দেখেন এই পাশে এই যে কয়েকটা গাড়ি আছে। আচ্ছা, একটা গাড়ি দেখায়, অনেক পুরানা মডেল, কিন্তু গাড়িটার লাইটিং সিস্টেম দেখেন, এলইডি লাইট। এই গাড়িটা দেখেন কত পুরানা মডেলের গাড়ি, কত পুরানা, চিন্তাই করতে পারবেন না। এই যে আজকের এই প্রোগ্রামটা অবশ্য গাড়ি প্রেমিক ছাড়া কারো কাছে ভালো লাগবে না। গাড়ি প্রেমিকটা দেখতে পাবেন যে এখানে এই গাড়িটা সম্ভবত 1982 সালের নাকি 82 নাম্বার, সম্ভবত এটা আরও আগের গাড়ি। সো এই গাড়িগুলি মানে যত পুরানা মডেলের গাড়ি আছে কিন্তু ফাংশনাল, জাঙ্কিয়ার থেকে নিয়ে আসলে হবে না, ফাংশনাল গাড়ি হতে হবে। এটা হতে পারে পুরানা মডেলের। আপনি এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার দাম লিখেছে 32,500। হ্যাঁ, 32,500 প্রাইস লিখেছে। আচ্ছা, এখন যদি আপনি কিনতে চান গাড়িটা, $32,500 নিয়ে আসবেন, কিন্তু হলেই আপনি গাড়িটা পাচ্ছেন না। এই গাড়িটা কিনতে হলে আপনাকে $32,500 থেকে শুরু করতে হবে প্রাইস। যেই কয়জন আগ্রহী থাকবেন এই গাড়িটা কেনার জন্য, তারা প্রাইস একজন একজন বলে যাবেন, যার প্রাইসটা হাইয়েস্ট হবে তাকে দেওয়া হবে। এটা দেখেন, এইসব গাড়ি অবশ্য সচরাচর রাস্তায় পাবেন না, কিন্তু এই মিলিয়নিয়ার বিলিয়নিয়ার এগুলি শখের গাড়ি সব, এবং এই শখের গাড়িগুলি তারা এভাবে মেনটেন করে। এই যে দেখেন এই গাড়িটা কত বছরের পুরানা গাড়ি আল্লাহ জানে, কিন্তু তার মেনটেনেন্সটা দেখেন, ইঞ্জিনটা দেখেন কত নতুন, মনে হচ্ছে তেল মাখানো। এই যে একটা গাড়ি, গাড়িটা খুবই ছোট, এই যে দেখেন খুবই ছোট গাড়ি, খুবই ছোট। গাড়িটার নাম্বার হলো 154 এবং ভ্যালিউ লেখা নাই, কত টাকা বিক্রি হবে। এই গাড়িটা হয়তো বা যে কোনো প্রাইস থেকে শুরু হতে পারে, যে কোনো একটা প্রাইস বললে সেখান থেকে ওটা প্রাইস শুরু হবে। এটাও ঠিক একই অবস্থা। আবার অনেক গাড়ি আছে যারা আসলে এখানে বিক্রি হবে না, কিন্তু তারা শোতে অংশ নিয়েছিল। এই যে দেখেন গাড়ির অনেক পুরোনো মডেলের ফোর্ডের একদম প্রথম দিকের গাড়ি। গাড়ির বয়স কত জানি না, তবে দেখেন স্টাইলটা দেখেন, কত বছরের পুরানো মডেল আমি জানি না, আর ধারণাও করতে পারবো না। শব্দ হয় আমাদের দেশে যে পাওয়ার পাম্প চালাইতো, সে পাওয়ার পাম্পের মতো, কিন্তু গাড়ি ফাংশন হয়। এবং এই গাড়িতে কিন্তু প্রচুর গ্যাস নেয়, কিন্তু তারপরেও এই গাড়িগুলি কখনো শোনা যায় যে $1 মিলিয়ন বিক্রি হয়, $2 মিলিয়ন, $3 মিলিয়ন বিক্রি হয়। সব কিছু ডিপেন্ড করে অবশ্য মানুষের পছন্দ অপছন্দের উপরে। অনেক সময় আপনারা জানেন যে আসলে অকশনে গেলে অনেক সময় একটা ছবি, যে ছবিটা হয়তো $30 দিয়ে কেউ কিনবে না, কিন্তু অকশনে হয়তো $2 মিলিয়ন সেটার দাম চলে আসলো। আবার কোনো ছবি আছে যে কেউ কিনবে না বাজারে বিক্রি হলে, কিন্তু অকশনে গেল দেখা গেল $50,000 বিক্রি হলো, $60,000 বিক্রি হলো। ঠিক একই অবস্থা গাড়ির ক্ষেত্রেও। এখানে যত গাড়ি আছে সমস্ত গাড়িগুলি খুবই ফাংশনাল গাড়ি, সেটা পুরান হোক নতুন হোক। এই যে
এই গাড়িটা আমার কাছে খুব পছন্দনীয়। দেখুন গাড়িটার দাম কত আমি জানি না, বাট গাড়িটা খুবই পছন্দনীয় একটা গাড়ি। এখানে এই যে আরেকটা গাড়ি, এটা কোন সালের গাড়ি আল্লাহ মালুম ছাড়া আর কেউ জানে না। আমি তো জানবোই না, একমাত্র আল্লাহ তাআলার ছাড়া আমার মনে হয় না এই গাড়ি কোন মডেলের ওনারা ঠিক মতো বলতে পারবে না। এই যে দেখেন কোন সালের বুইক গাড়ি, বুইক। প্লিজ লুক বাট ডোন্ট টাচ। গাড়ির গায়ে সাইন দেওয়া আছে, অর্থাৎ গাড়িটা ব্যতিক্রমী একটা গাড়ি। আজকের এই শোতে আমার মনে হয় এই গাড়িটাই হবে আকর্ষণীয়, কারণ এই গাড়িটার চাইতে ভালো কোনো গাড়ি আমার চোখে পড়ে নাই। আপনার ইঞ্জিন দেখতে হলে সাইড ডোর দিয়ে খুলতে হবে, এই যে সাইড দিয়ে খুলতে হবে। আর এত বছরের পুরানা গাড়ি, কিন্তু গাড়ির ভিতরের সাইডটা দেখেন একটু, মনে হয় যেন চকচক করে। কিভাবে মেনটেন করেছে একমাত্র আল্লাহ তাআলাই জানে। দেখছেন ভিতরে এই গাড়িটা এত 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 মজাদার গাড়ি আমি আর এই শোতে আজকে দেখিনি। গাড়িটা কি গাড়ি? ও বুইক 8, বুইক 8 বুইক গাড়ি। আপনারা যারা বুইক গাড়ি চেনেন তারা হয়তো জানতে পারেন, বুইক গাড়ি আমেরিকান ম্যানুফ্যাকচার। ওরে বাপ রে বাপ, এই দেখেন 1948 সালের, 1948 সালের গাড়ি। আনবিলিভেবল, আনবিলিভেবল। কিন্তু এই গাড়িটাকে এইভাবে মেনটেন কিভাবে করলো আমি আমার মাথায় কিছুই আসে না। 1948 সালের গাড়ি, আনবিলিভেবল, আনবিলিভেবল। গাড়ি স্টার্ট নিল, একদম ফুললি ফাংশনাল গাড়ি। এই লোকটা একটু ইন্টারেস্টেড আছে কেনার জন্য। ফুললি ফাংশনাল গাড়ি, 1948 সালের গাড়ি। দেখেন আমি হতবাক, আমি বাকরুদ্ধ, স্পিচলেস। এই মুহূর্তে আমার কিছু বলার নাই, কারণ 1948 সালের গাড়ি এত সুন্দর মেইনটেইন এবং ফুললি ফাংশনাল, আমি এর চাইতে ভালো গাড়ি আর এখানে দেখিনি। জানি না দাম কত। ওই পাশে আরও অনেক গাড়ি আছে, পুলিশের গাড়ি আছে, এই পাশে আরও কিছু গাড়ি আছে। তারা দেখি এই পাশে কি আছে। এই পাশে আছে এই যে একটা গাড়ি, নো ট্রেক্স নাম। নো ট্রেক্সের হুড খুলে রেখেছে, হুড সেই মান্দাত্তা আমলের সিস্টেম উঠে রাখা। এখন দেখেন গাড়িটার ভিতরে কোন সালের গাড়ি আমার নিজের জানা নেই, তবে ইঞ্জিনটা দেখেন কিভাবে মেনটেন করছে এরা। একমাত্র আল্লাহ তাআলাই জানে এরা কিভাবে মেনটেন করে। এরকম দেখেন গাড়িটা, গাড়ি কাকে বলে, এই একটা গাড়ি। এই যে গাড়ির পিছনে ইঞ্জিন আমি প্রথম দেখলাম। টেসলা গাড়ি দেখছি যেটা কোনো ইঞ্জিনই নাই, কিন্তু এটা কোন সালের গাড়ি আমার জানা নাই। দেখেন একটু দেখি ইঞ্জিনটা কীভাবে মেনটেন করছে। গাড়ির ইঞ্জিন পিছনে, গাড়িটা ছোট গাড়ি। প্লিজ ডোন্ট লুক, ডোন্ট টাচ। তার মানে এই গাড়িটা দেখাও যাবে না। অনেক পুরনো, ইম্পেরিয়াল কি তাও জানি না আমি, কারণ এত পুরানা গাড়ি কখনো চড়ি নাই আমি। এই পাশে আরো প্রায় কয়েকশো গাড়ি ছিল, কিন্তু আমরা আসতে লেট করায় সেই গাড়িগুলি দেখতে পাচ্ছি না, চলে গেছে। আর লোকজন এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তো লোকজনও চলে গেছে অনেক। তো আপনারা একটু দেখে নিন। তারা এই যে
তাড়াহুড়া করে দেখাই দিই, কারণ সবাই চলে যাচ্ছে এখন। একটা গাড়ি কোন সালে তাও জানি না আমি এটা। থ্যাংক ইউ। এই যে একটা গাড়ি চলে, পুরানা মডেল কিন্তু মেনটেন করছে একদম নতুন। এটা হলো এই লাইনের সর্বশেষ গাড়ি। এটা পুরানাই লাগে। এটা কোন সালের গাড়ি আমার মনে হয় 1910-15 সালের হবে, একদম প্রথম দিকের গাড়ি। একটা গাড়ি কানাল স্ট্রিট বাফলোতে চলছে এখানের সবচেয়ে আনন্দঘন কার শো। আসলে কার শো বলতে বড় বড় ম্যানুফ্যাকচারার যেসব কার তৈরি করেন ওইসব গাড়িগুলি ধরেন তারা বিভিন্নভাবে অ্যাড দেয়, বিভিন্নভাবে প্রোগ্রাম করে, সেগুলি দিয়ে জানে। বাট এইখানে যে গাড়িগুলি রয়েছে এগুলি সম্পূর্ণ ব্যতিক্রমী গাড়ি, অর্থাৎ সবচেয়ে পুরানা মডেল কার আছে এবং এখনও ফাংশনাল, সেগুলিকে এখানে প্রাধান্য দেওয়া হচ্ছে। এবং অনেক সময় দেখা যায় যে অনেক পুরানা গাড়ি এবং খুব দামি গাড়ি, ফুললি ফাংশনাল, এইসব গাড়ি এখানে দাম $500,000 থেকে আরও বেশি। তো এটা আসলে অনেকটাই ফান করছে, প্লাস গাড়ির ব্যবসাটাকে আরও চাঙ্গা করার জন্য যে প্রয়াস চালাচ্ছে, অত্যন্ত সাকসেসফুল একটি প্রোগ্রাম। বাফলো কানাল স্ট্রিট কার শো। আমরা এখন বাফলো কানাল স্ট্রিট কার শোতে আসি, আশা করি আপনাদের ভালো লাগবে। কিছুক্ষণ পরেই আমরা সেই স্বনামধন্য গাড়িগুলি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রাথমিকভাবে একটু স্টলগুলি একটু দেখাচ্ছি। এখানে হাজার হাজার লোকের আগমন হয়েছে। ওই লোকটার জন্য কি হয়েছে? Alright guys, it looks like we got another winner over here. Anybody else wants to race? Anybody else wants to have some fun? Buffalo Canal side car show. Because we want to start another race here. There's only $5 to race, $5 to play, $5 to win. No, I watched someone that did it.
গাড়ি সপ্তাহ যেন শিশু পার্কের রূপ নিয়েছে। এখন আমি আছি কানাল স্ট্রিটের অপর প্রান্তে, যে সাইডে আপনার এই যে কার শোর এক্সটেনশন এবং ফ্রি কনসার্ট। এখানে অবশ্য লোকজন অনেক ছিল, হাজার হাজার লোক ছিল, বাট এখন কিছুটা কম। তো লাইভ কনসার্ট চলছে এখানে, দিনেও চলছে, বাট অনেক লোকজন চলে গেছে ইতিমধ্যে। হয়তো আপনারা ভালো শুনতে পাবেন না আমার কথা বা সাউন্ড এখানে। All right, bitches, we got two more for you, then we're gonna take a short break. It's the obscenity laws here in North Tonawanda. I don't want to say many words, just by your mom, baby. So here's a tune that's like, it's our version of a cover of an original by the king of metal vocals. His name's Ryan James Dio. Just celebrated his 80th birthday. Well, he would have been 80. Unfortunately, he's not lives anymore. But here's a cool song, covered
and then we put our own little spin on it as well. Check out Jerry Campbell on this song. He's got some pipes on. He's got a little thing going on. All those times his mom yelled at him for not doing the dishes and cleaning his room. Here we go. Here's a cool song.